আমি ত্রিবিদ। রাতে কিছুতেই আমার ঘুম আসে না। বুকের ভেতরে একটা শূন্য জায়গা যেন আমার জীবনের শেষ বিন্দুটাকেও আঁকলে রেখেছে। আমার মন প্রাণ আমাকে যেন চিৎকার করে আবেগী করে তুলেছে। যখন আমার ঘুম আসে, সকালে ঘুম থেকে উঠতেই ভুলে যাই। আমি যাকে ফোন করেই চলেছি, সে আমার ফোন তুলছেই না। আমার বুকের ভেতরটা জ্বালা করছে। মনে হচ্ছে আমার নেওয়া নিঃশ্বাসটাও যেন আমি ওর জন্য নিচ্ছি। জীবনে চলার জন্য দুটি জিনিসের প্রয়োজন, এক টাকা, দ্বিতীয় প্রেম। আমি ওপরওয়ালাকে একটাই কথা বলবো, আমার সঙ্গে যা ঘটেছে বা ঘটে চলেছে তা যেন আর কারোর সঙ্গে না ঘটে। জীবন খুবই রঙিন। এই জায়গা, এই সেই বেঞ্চ, সেই গাছপালা, সবাই সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। শুধু তুমি নেই এই জায়গায়, এই পৃথিবীতে, আমার পাশে। মনে আছে ওই দিনগুলো যখন তুমি আমার পাশে বসে বলেছিলে, এই জীবনে যদি কিছু মূল্যবান থাকে তা হচ্ছে প্রেম, যা আমি তোমাকে উৎসর্গ করলাম। তুমি কি আমায় বিয়ে করবে? বিয়ে? আমার জীবনটা এখন মরুভূমি। কেউ যদি বৃক্ষরোপণ করে, জল পানি দেয়, সব কিছু শুষে নেবে। এই জীবনটা আমার বৃথা। কেউ কি আছো? কেউ কি শুনছো যে বলতে পারবে আমার ভুলটা কোথায়? আমি যদি সত্যি হই, কেন আমার এই পরীক্ষা? আমার জীবনে কেউ নেই, যদিও কেউ বা এলো, সেই পৃথিবী ছেড়ে চলে গেল। আমি মানি না সেই নিয়ম কানুন, ছেড়ে যায় যে। আমি মানি না সেই নিয়ম নিঃস্ব করে দেয় যে। ত্রিবিদ, আসো, চলে আসো আমার পাশে। আমি তোমার জন্য অপেক্ষায় আছি। তুমি শুধু হ্যাঁ বলো। না, মনে হচ্ছে আমার বুকের ওপরে যেন কেউ চেপে ধরে রেখেছিল। না, হয়তো স্বপ্ন হবে। কান্নার আওয়াজ কে হতে পারে? যাই, ঘরের পেছনের জঙ্গলটা থেকে গিয়েই দেখে আসি। ও, তাহলে তুমি মরেও আমাকে শান্তি দিচ্ছ না? আমার ভালোবাসাটা কি ভুল ছিল, না আমার স্বপ্ন দেখাটা ভুল ছিল? তোমাকে নিয়ে আমার প্রতিটা দিনের আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া এবং আমার জীবনের সব কিছু তুমি ধ্বংস করে দিয়েছ। না ত্রিবিদ, আমার ভালোবাসার প্রতিটা বিন্দু পবিত্র। এই কুৎসিত কথা বলে আমার ভালোবাসাকে খারাপ বলো না। আমি এখনো তোমাকে আগের মতো ভালোবাসি। তোমার ভালোবাসা না পেলে আমি এই জীবনে মুক্তি পাবো না। আমি শুধু তোমার। তাহলে তোমার পেটের ওই বাচ্চাটা কার ছিল? আমার তো নয়। ঠিক আছে, যদি তুমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারো, তাহলে আমি তোমার সঙ্গে যেতে রাজি আছি। ত্রিবিদের প্রেমিকা মারা যাবার পর থেকে ত্রিবিদ আর ক্লাবে আসছে না। এমনকি শুনলাম ও অফিসও যাচ্ছে না। চল দেখি সবাই ওর বাড়িতে। ওর খারাপ সময় ওর পাশে থাকলে ওর মনটা একটু ভালো হবে।
না না, মজা নে মজা। ওর প্রেমিকার মজাও একা নিচ্ছিল। ওর প্রেমিকা মরে গেছে, এবার আমরা মজা নে। মজা নেওয়াটা কি শান্তি? এখন বেশি না কথা বলে বোর্ডের গুটিগুলো সাজা দেখি, আজ জমিয়ে খেলবো। আর শুনলাম নাকি আজ ত্রিবিদের প্রেমিকার শ্রাদ্ধের প্রীতিভোজ। তাহলে একটা ম্যাচ খেলে প্রীতিভোজটা খেয়ে ত্রিবিতের বাড়িতে গিয়ে ওকে ওর প্রেমিকার শ্রাদ্ধের খাবারের গন্ধ শোকাতে হবে। এসব কি বলছিস তুই? তোর মাথা ঠিক আছে তো? জানোস না, তোরা জানোস না, ওর প্রেমিকা অন্য কারোর সঙ্গে হোস্টি নষ্টি করে লজ্জায় মারা গেছে। ওর শ্রাদ্ধের ওই খাবারের গন্ধ শুকালে ওর জীবনটা শান্তি পাবে। ঠিক আছে, চল তাহলে খাওয়া দাওয়া করে আসি, তারপর ত্রিবিদের কাছে যাব। খাওয়া দাওয়া শেষ করে তিনজন চলল ত্রিবিদের বাড়ি। ত্রিবিদ, দরজাটা খোল রে, আমরা এসছি। তিনজন বাড়ির ভেতরে ঢুকলো। তার মধ্যে বিপিন বলল, দেখ, যা হওয়ার হয়ে গেছে। এই আমরা তিনজন শ্রাদ্ধের খাবার খেয়ে এলাম। বাড়িতে একা একা বসে তোর মাথাটা গেছে। বলছি কি, এই শ্মশান চত্বরের মাঠে গিয়ে মদ খাই চল, তাহলে সব ঠিক হয়ে যাবে। আরে বলছি কি, অনেক দিন ধরে মদ পেটে পড়েনি, চল শ্মশানের চত্বরে মাঠে গিয়ে খাই। সন্ধ্যা নামতেই তিনজন জোর করে ত্রিবিতকে শ্মশান চত্বরের ওই মাঠে নিয়ে গেল। সবাই ওখানে ভালোভাবে বসলো। ভালো করে প্যাক বানা, অনেক দিন খাইনি। যাই বল, আজ রাতে ঘুমটা কিন্তু জমিয়ে হবে। আরে হ্যাঁ, ভালো করে বানাচ্ছি তো। এই শোন, সাইড থেকে কি যেন একটা আওয়াজ আসছে না? সবাই যখন গিয়ে দেখলো একজন মেয়ে কিছুটা দূরে দুলছে, আর একটা বিকট আওয়াজ ভেসে আসছে, এবং অবয়ব ছায়া মূর্তিটা ওখান থেকে মিলিয়ে গিয়ে আমাদের চারজনের সামনে এসে আবির্ভূত হলো। আশিক, চিনতে পেরেছো আমায়? তুমি তো ভালোভাবে চিনতে পারবে আমায়। ত্রিবিদ, তুমি বলেছিলে না, আমি যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারি তুমি আমার সঙ্গে আসবে? তাহলে নিজের চোখে সবাই সবকিছু দেখো। তারপর আমি যখন জানতে পারি আমি অন্তঃসত্ত্বা, আমি বিয়ে করতে বলি, তুমি তখন আমাকে মানা করে দিলে। তারপর আমি বাড়ি যাই, কিন্তু বাবা জানার পর আমায় রেগে মরে যেতে বলে, আর আমি তখন বাধ্য হই নিজেকে শেষ করতে। ত্রিবিদ সবকিছু দেখার পর নিজেকে আর ধরে রাখতে পারল না। প্রেমে যদি শুধু আনন্দ থাকতো তাহলে আমরা সবাই প্রেমের মানেই বুঝতাম না। আমাদের চোখের সামনে দেখিয়ে দিল ত্রিবিদ যে প্রেম অমর, অজেয়।